তুমি কি ভেবেছো আমি কিছু জানি না? তুমি যে ফোনে মেসেজ করো এগুলো কার সাথে, আমি কি এগুলো বুঝি না নাকি? কি বুঝাতে চাচ্ছ তুমি? সাজু, তুমি এসব কি বলছো? তুমি কিভাবে আমার ফোন দেখলে? শোনো, তুমি তো সবসময় আমাকে সন্দেহ করো, আর এসব ভালো লাগে না আমার। তাহলে কে এসে? তুমি আমাকে প্রমাণ দাও। আমি জানি তুমি আমাকে ফাঁকি দিচ্ছ। তোমার মতো ছেলেরা শুধু সন্দেহই করে, ভালোবাসতে জানে না। যদি ভালোবাসতে হয় তাহলে বিশ্বাস রাখতে হয়। আর তুমি প্রত্যেক দিনই আমার সাথে এরকম করো, আমার অনেক কিছু সহ্য করতে হয়। তাহলে তুমি আমাকে পরিষ্কার করে বলে দাও, আমাদের সম্পর্কটা কিসের? তুমি আমাকে ভালোবাসো নাকি আমার সাথে শুধু অভিনয় করো? শোনো সাজু, ভালোবাসা যদি প্রমাণ দিয়ে দেখানো যেত তাহলে আমি আমার সব কিছু দিয়ে তোমাকে ভালোবাসতাম না। তুমি তো জানো আমার কত কিছু সহ্য করতে হয়। তুমি শুধু কথার খেল খেলো। তুমি তো আমাকে সবসময় সত্যি কথা বলোই না। তুমি কেন জানি বাজারের মেয়েদের মতো হয়ে গেছো। তুমি আমাকে এই কথা বলতে পারলে সাজু? তোমার জন্য আমি সব কিছু ত্যাগ করেছি এবং কি আমার সন্তানকে আমার কাছ থেকে হারিয়েছি। আর তুমি কি না আজকে আমাকে বাজারের মেয়ের সাথে তুলনা করলে? আমি যেটা বলেছি ওইটাই ঠিক। তুমি আমার মতো কাউকে পাওনি বলেই আমাকে নিজের মতো করে চালাতে চাও। সাজু, মুখ সামলে কথা বলো। সাজু, তুমি আমার সাথে এটা করতে পারলে? আমি কখনো এটা বিশ্বাস করতে পারতেছি না। তোমার মতো মেয়ের এটা পাওয়াই ঠিক। আমি তোমাকে নিয়ে অনেক বড় স্বপ্ন দেখেছিলাম। আমি ভেবেছিলাম সারাটা জীবন তোমার সাথে কাটিয়ে দেব, আর তুমি কি না আমার গায়ে থাপ্পড় দিয়েছো। কি ব্যাপার, ফোন ধরছে না কেন? হ্যালো আরা, হ্যাঁ কি হয়েছে তোর, বল আমাকে। সেই কখন যাবত ফোন দিয়ে আসছি, ফোন রিসিভই করছিস না। আচ্ছা কি হয়েছে আমাকে বল। খান, আমার সব কিছু শেষ হয়ে গিয়েছে। আমি নিজেকে বোঝানোর মতো সময়টুকু পাইনি। আমি বুঝতেছি না আমি কি করব। আমার সব শেষ হয়ে গিয়েছে। আহা শান্ত হও, তুমি এত কান্না করছো কেন? আচ্ছা কি হয়েছে আমাকে বলো। সাজু কি করেছে তোমার সাথে? জানো, সাজু আমার গায়ে হাত তুলেছে। ও আমাকে অপমান করেছে আর অনেক কথা শুনিয়েছে। আর কি বলেছে জানো, আমি নাকি নোংরা মেয়ে। আমাকে আমাকে আর অনেক কথা শুনিয়েছিল। জানো খান, আমি অনেক বড় স্বপ্ন দেখেছিলাম সাজুকে নিয়ে। আমি ভেবেছিলাম সাজুকে নিয়ে অনেক সুন্দর করে বাঁচবো, সুখের একটা সংসার করব। কিন্তু ও আমাকে বুঝতে পারেনি, ও আমার সব শেষ করে দিয়েছে। আমি কি করব খান, বলো না। আচ্ছা তোমার সাথে এতদিন যাবত এত কিছু হয়ে যাচ্ছে, তুমি আমাকে বলছো না? কেন এত সহ্য করছো? কেন নিজেকে এত কষ্ট দাও বলো তো আরা? কারণ আমি ওকে ভালোবেসেছিলাম আর বিশ্বাস করেছিলাম। আমি আমি সাজুর জন্য সব কিছু শেষ করে দিয়েছি। আমার একটা বাচ্চা হয়েছিল, ওই বাচ্চাটাও আমি নষ্ট করে ফেলেছি শুধুমাত্র ওর সাথে ভালো থাকার জন্য। আর ও আমার সাথে প্রতারণা করেছে, আমার সাথে বেইমানি করেছে। আরা তোমার সাথে এত কিছু হয়ে গেল, অথচ ও শুধু নিজেকে নিয়ে ভাবলো, তোমাকে নিয়ে একটু ভাবলো না। আচ্ছা তুমি সত্যি করে বলো তো, তুমি কি এখনো ওর কাছে ফিরে যেতে চাও? না না খান, আমি আর ওর কাছে ফিরে যেতে চাই না। কারণ ও আমার সাথে বিশ্বাসঘাতকতা করেছে, ও আমার সাথে বেইমানি করেছে। আমি কখনোই ওর কাছে ফিরে যাব না। জানো জানো খান, তুমি যদি এখন আমার সাথে না থাকতে, না আমাকে সাপোর্ট না করতে না, তাহলে আমার সব কিছু শেষ হয়ে যেত। তুমি আমার শেষ ভরসা,
তুমি আমাকে ভরসা দিয়ে এই পর্যন্ত বাঁচিয়ে রেখেছো। আরা, আমি তোমার সাথে আছি, চিরকাল থাকবো। একটা কথা কি জানো, সত্যিকারের বন্ধু কখনো আরেক বন্ধুর সাথে স্বার্থপরতা করে না। হ্যাঁ খান, তুমি ঠিক কথাই বলেছো। আমি আর সাজুর কাছে ফিরে যেতে চাই না। আমি চাই না ওই অন্ধকারে জীবন কাটাতে। আমি সুন্দরভাবে ভালো করে বাঁচতে চাই। আমি নতুন করে জীবন গড়তে চাই। বোকা একটা, আমার বন্ধুকে আমি কিভাবে অন্ধকারে ফেলে দেব? তুমি সেটা ভাবলে কিভাবে? তুমি শুধু আমাকে বিশ্বাস করো। তুমি জানো তো, কিছু সম্পর্ক শেষ হলেও কিছু সম্পর্ক চিরকাল থেকে যায়। না, আমি তোমাকে কতক্ষণ যাবত ফোন দিচ্ছি, তুমি ফোনটা রিসিভ করছো না, বারবার কেটে দিচ্ছ। সমস্যাটা কি বলো তো আমাকে? শোনো খান, তুমি আমার বন্ধু, আর আমি চাই না আমাদের বন্ধুত্বের সম্পর্কটা নষ্ট হোক। মানে এখানে বন্ধুত্বের সম্পর্ক নষ্ট হওয়ার কি আছে বলো তো আমাকে? কেন নষ্ট হবে? আমি ঠিক কিভাবে বুঝাবো তোমাকে বুঝতে পারতেছি না। শোনো, বন্ধুত্বের জায়গাটা নষ্ট হবে। বন্ধুত্বের জায়গায় যদি অন্য কোনো সম্পর্ক ঢুকে যায়, তাহলে বন্ধুত্বের বন্ধুত্ব থাকবে না। হ্যাঁ আরা, তুমি ঠিক বলেছ। বন্ধুত্বের সম্পর্কে যদি অন্য কোনো সম্পর্ক ঢুকে যায়, তখন সেখানে বন্ধুত্ব থাকে না, বরঞ্চ সেই সম্পর্কটা আরো নষ্ট হতে থাকে। মন্দ বলো না, তবে বন্ধুত্বের মধ্যে যে ভালোবাসা আছে, আমাদের এই ভালোবাসাটা অটুট থাকুক সারা জীবন। আমি এটাই চাই, এবং তুমি হ্যাপি থাকো, সুন্দর থাকো, এতটুকুই আমি চাই। তুমি যে কথাগুলো বুঝেছো, এটাই অনেক কিছু। আর আমি চাই সারা জীবন তুমি আমার বন্ধু হয়েই থাকো। সাধুর মতো যেন আমাকে ছেড়ে না যাও। ভালো থেকো।